হ্যালো স্টুডেন্টস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। ক্লাস 7 ব্লুসমসের আগের ক্লাসে আমরা লেসন 1-এর যে গল্পটা রয়েছে দ্য বুক অফ নেচার সেটা পড়েছি, আর অ্যাক্টিভিটিসগুলো বাকি রয়ে গেছিলো। ওই অ্যাক্টিভিটিসগুলো আজকে আমরা এই ভিডিওতে সলভ করব। তবে সবটাই একটা ভিডিওতে সলভ করা সম্ভব নয়। আজকে এই ভিডিওতে সলভ করব অ্যাক্টিভিটি 1 টু অ্যাক্টিভিটি 8। এর আগের ভিডিওসগুলো যদি না দেখে থাকো, আমি নিচে ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দেবো, চাইলে দেখে নিতে পারো, কিংবা সেটা প্লেলিস্টে পেয়ে যাবে, প্লেলিস্ট থেকেও দেখে নিতে পারো। তাই প্লেলিস্টে গিয়ে বা ডিসক্রিপশনে গিয়ে নিজের ইচ্ছা মতো প্রয়োজন মতো ভিডিও দেখে নিও, আর এই ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, কারণ অ্যাক্টিভিটিসগুলো আমি খুব সহজভাবে বেঙ্গলি ভাষায় বুঝিয়ে দেবো। তাই চলো শুরু করি আজকের ভিডিও। পেজ নাম্বার 8, অ্যাক্টিভিটি 1, আন্ডারলাইন দ্য অ্যাপ্রোপ্রিয়েট অল্টারনেটিভস। নিচে যে বিকল্পগুলো রয়েছে সঠিক বিকল্পগুলি নিচে দাগ দিতে বলা হয়েছে, যে অল্টারনেটিভগুলো রয়েছে। নাম্বার এতে রয়েছে India is in fact a big, small, huge part of the earth's surface. এটা আমরা এই টেক্সটটাতে পেয়েছিলাম। তো এটা ছিল স্মল। ইন্ডিয়া ইজ ইন ফ্যাক্ট আ স্মল পার্ট অফ দ্য আর্থ সারফেস। ভারতবর্ষ হলো পৃথিবীর উপরিতলের কেবল একটি ছোট অংশ। নাম্বার বি, ওয়ান্স আপন এ টাইম দ্য আর্থ ওয়াজ টু কোল্ড, ডার্ক, হট ফর এনি লিভিং বিং টু সার্ভাইভ। এটা হবে হট। Once upon a time, the earth was too hot for any living being to survive. একদা এই পৃথিবীটা এত গরম ছিল যে কোনো জীবন্ত প্রাণীর বেঁচে থাকা ছিল অসম্ভব। Fossils are a type of wild animal, one kind of hard rock, the remains of old living beings. তো এটা হবে fossils are the remains of old living beings. ফসিল মানে হচ্ছে জীবাশ্ম। জীবাশ্ম হলো কোনো প্রাচীন প্রাণীর অবশিষ্ট অংশ। অ্যাক্টিভিটি 2, ইনস্ট্রাকশন রয়েছে আনসার দ্য ফলোইং কোয়েশ্চেন্স ইন কমপ্লিট সেন্টেন্সেস। পুরো বাক্যে, পূর্ণ বাক্যে এই প্রশ্নগুলোর উত্তর লিখতে হবে। নাম্বার এতে রয়েছে হোয়াট মাস্ট উই ডু টু নো অ্যাবাউট দ্য টেল অফ দিস ওয়ার্ল্ড। পৃথিবীর গল্প জানতে হলে আমাদেরকে কী কী অবশ্যই করতে হবে। আনসারটা লিখবে টু নো অ্যাবাউট দ্য টেল অফ দিস ওয়ার্ল্ড। এই বিশ্বের, এই পৃথিবীর গল্প জানতে হলে উই মাস্ট থিঙ্ক অফ অল দ্য কান্ট্রিজ অ্যান্ড অল দ্য পিপল দ্যাট হ্যাভ ইনহ্যাবিটেড ইট। আমাদেরকে অবশ্যই ভাবতে হবে কাদের সম্বন্ধে না, সমস্ত দেশের কথা, অ্যান্ড অল দ্য পিপল, আর সমস্ত মানুষের কথা যারা যে সমস্ত মানুষদের সমস্ত দেশের কথা, আর সেই সমস্ত দেশে বাস করা সমস্ত মানুষের কথা। অ্যান্ড নট মিয়ারলি অফ ওয়ান লিটল কান্ট্রি ওয়্যার উই মে হ্যাভ বিন বর্ন। আর শুধুমাত্র এই কথাটা ভাবলে চলবে না যে যে দেশে জন্মেছি সেই দেশের কথাটা। তারপরে সেন্টেন্সটা আরেকবার গুছিয়ে বলে দিচ্ছি যে পৃথিবীর গল্প সম্পর্কে জানতে হলে আমাদের অবশ্যই সমস্ত দেশের কথা ভাবতে হবে, আর সেই সমস্ত দেশের সমস্ত দেশের কথা ভাবতে হবে, সমস্ত দেশে যে সমস্ত মানুষেরা বাস করছে তাদের কথাও জানতে হবে। শুধুমাত্র আমি যে দেশে জন্মেছি সেই একটা ছোট্ট দেশের কথা জানলে চলবে না। নাম্বার বিতে আছে হাউ ওল্ড ইজ আওয়ার আর্থ। আমাদের পৃথিবীর বয়স কত। লিখবে আওয়ার আর্থ ইজ মিলিয়নস অ্যান্ড মিলিয়নস অফ ইয়ার্স ওল্ড। আমাদের পৃথিবীটা কোটি কোটি বছরের পুরনো। নাম্বার সি, হু রোমড দ্য আর্থ বিফোর দ্য অ্যারাইভাল অফ হিউম্যান বিংস। মানুষ আসার আগে পৃথিবীতে কারা ঘুরে বেড়াতো। Only animals roamed Earth before the arrival of human beings. মানুষ আসার আগে পৃথিবীতে কেবলমাত্র জন্তু জানোয়াররা ঘুরে বেড়াতো। অ্যাক্টিভিটি 3, ইনস্ট্রাকশন রয়েছে ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস উইথ সুইটেবল ওয়ার্ডস ফ্রম দ্য টেক্সট। টেক্সট থেকে ঠিকঠাক শব্দ নিয়ে শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। দ্য ফার্স্ট লেটার্স অফ দ্য ওয়ার্ডস আর গিভেন। আর নিচে এই ফার্স্ট লেটারগুলো দেওয়া আছে, প্রথম অক্ষরগুলো দেওয়া রয়েছে। অ্যাজ এ সাবজেক্ট হিস্ট্রি ইজ কোয়াইট ইন্টারেস্টিং। সাবজেক্টের মধ্যে, বিষয়ের মধ্যে হিস্ট্রি খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার। এখানে এই ছিল তাই এটা হিস্ট্রি হয়েছে। উই হ্যাভ গুড রিলেশন উইথ আওয়ার নেইবারিং কান্ট্রিজ। আমাদের প্রতিবেশী দেশের মধ্যে আমাদের খুব ভালো সম্পর্ক আছে। প্ল্যান্টস নিড এয়ার, ওয়াটার অ্যান্ড সানলাইট টু গ্রো। গাছের বাতাস, জল, সূর্যের আলো দরকার হয় কিসের জন্য, গ্রো করার জন্য, বেড়ে ওঠার জন্য।
ক্যান ইউ ইমাজিন হাউ বিগ দ্য ইউনিভার্স ইজ? বলছে তুমি কি কল্পনা করতে পারো যে এই বিশ্ব ব্রহ্মাণ্ডটা কত বড়? ইউনিভার্স মানে হচ্ছে বিশ্ব ব্রহ্মাণ্ড, আর ইমাজিন মানে কল্পনা। নাম্বার, ইউ শুড স্টাডি রেগুলারলি ইফ ইউ ওয়ান্ট টু বি এ গুড স্টুডেন্ট। তুমি যদি ভালো স্টুডেন্ট হতে চাও তাহলে তোমাকে রেগুলারলি মানে রোজই পড়া করতে হবে, মানে নিয়মিত পড়াশোনা করতে হবে। অ্যাক্টিভিটি 4 ইনস্ট্রাকশন রয়েছে, মেক মিনিংফুল সেন্টেন্সেস উইথ দ্য ফলোয়িং ওয়ার্ডস। এই যে ওয়ার্ডসগুলো রয়েছে এদের দিয়ে অর্থবহ বাক্য গঠন করতে হবে। ইন্টারেস্ট মানে আকর্ষণ। আই হ্যাভ নো ইন্টারেস্ট ইন ফুটবল। আমার ফুটবলের প্রতি কোনো আকর্ষণ নেই। সারফেস মানে হচ্ছে উপরিতল। উই লিভ অন দ্য আর্থ সারফেস। আমরা পৃথিবীর, এটা হবে আর্থ সারফেস, আমরা পৃথিবীর উপরিতলে বাস করি। ইনহ্যাবিটেড মানে বাস করতো। দ্য উডকাটার ইনহ্যাবিটেড দ্য ভিলেজ। উডকাটার মানে কাঠুরিয়ারা এই গ্রামে বাস করত। টুগেদার মানে একসঙ্গে, টুগেদার উই ক্যান ডু আ লট অফ ওয়ার্ক, আমরা একসঙ্গে অনেক কাজ করতে পারি। সায়েন্টিস্ট মানে বিজ্ঞানী। মেঘনাদ সাহা ওয়াজ আ গ্রেট বেঙ্গলি সায়েন্টিস্ট। মেঘনাদ সাহা ছিলেন একজন মহান বাঙালি বিজ্ঞানী। অ্যাক্টিভিটি নাম্বার 5 ইনস্ট্রাকশন রয়েছে, আইডেন্টিফাই হুইচ অফ দ্য ফলোয়িং স্টেটমেন্টস আর ট্রু অ্যান্ড হুইচ আর ফলস। এই যে স্টেটমেন্টসগুলো দেওয়া রয়েছে, বিবৃতিগুলো দেওয়া রয়েছে, এগুলোর মধ্যে কোনটা ট্রু মানে সত্য আর কোনটা ফলস মানে ভুল বা মিথ্যা, সেটা আইডেন্টিফাই মানে চিহ্নিত করতে হবে। গিভ আ সাপোর্টিং স্টেটমেন্ট ফর ইচ অফ ইউর আনসার্স। তুমি যদি যেটাকে ট্রু বা ফলস বলছো সেটাকে তুমি কেন ট্রু বা ফলস বলছো সেই স্টেটমেন্টসটা অর্থাৎ বিবৃতিটা তোমাকে তুলে দিতে হবে, মানে সাপোর্টিং সেন্টেন্স এখানে আমাদের লিখতে হচ্ছে। নাম্বার 8 আছে, ফেয়ারি টেলস আর রিচ অফ ইমাজিনেশন। এটা হবে ট্রু, মানে ফেয়ারি টেলসে রূপকথার গল্পে অনেক মানে কল্পনার বিষয় থাকে, কাল্পনিক বিষয় থাকে, এটা সত্য। তাই সাপোর্টিং সেন্টেন্সটা লিখবে। এই সাপোর্টিং সেন্টেন্সটা তোমরা লিখে নেবে, আমি লিখে নিইনি, আমি এখানে মার্ক করে নিয়েছি। এটা লিখবে, দিস উড বি ভেরি ইন্টারেস্টিং ফর উই কুড ইমাজিন এনিথিং উই ওয়ান্টেড টু অ্যান্ড উড দাস মেক আপ দ্য মোস্ট বিউটিফুল ফেয়ারি টেলস। এটার মানে হচ্ছে এটি দারুণ মজার হতো কারণ আমরা যা খুশি কল্পনা করতে পারতাম এবং তখন আমরা সুন্দর সুন্দর রূপকথার গল্প তৈরি করে ফেলতে পারতাম। বি নাম্বারে রয়েছে, উই হ্যাভ নো মিনস টু নো অ্যাবাউট দ্য ফার অফ ডেজ। পুরনো দিনের কথা জানার আমাদের কাছে কোনো উপায় নেই। এটা হবে ফলস। আর সাপোর্টিং সেন্টেন্সটা লিখবে, কারণ পুরনো দিনের কথা জানার আমাদের কাছে উপায় আছে। কি উপায় আছে সেটা আমরা টেক্সটে পড়েছিলাম, আর সাপোর্টিং সেন্টেন্সটা তো আমরা লিখে দিচ্ছি। ফর্চুনেটলি উই হ্যাভ সাম থিংস উইচ টেল আস আ গ্রেট ডিল অ্যাজ ওয়েল অলমোস্ট অ্যাজ আ বুক উড। যে ভাগ্যক্রমে আমাদের কাছে কিছু জিনিস আছে যেগুলো প্রায় বইয়ের মতোই আমাদেরকে অনেক কিছু বলে। Number 3, the alphabet of nature is like the Hindi or the English alphabet. এটার মানে হচ্ছে প্রকৃতির বর্ণমালা হিন্দি বা ইংরেজির বর্ণমালার মতোই। এটা হবে ট্রু। সাপোর্টিং সেন্টেন্স দেখে নাও। So also you must learn the alphabet of nature before you can read her story in her books of stone and rock. বলছে তাই নুড়ি বা পাথরের বই থেকে নেচারের গল্প পড়তে হলে, প্রকৃতির গল্প পড়তে হলে তোমাকে প্রথমে নেচারের যে বর্ণমালা রয়েছে, যে অ্যালফাবেট রয়েছে, সেই অ্যালফাবেটটা তোমাকে আগে শিখতে হবে। নাম্বার 2, we can learn a lot about our world from the rivers and mountains. নদী বা পাহাড় থেকে আমরা আমাদের পৃথিবীর সম্পর্কে অনেক কিছু জানতে পারি। এটা হবে ট্রু। আর সাপোর্টিং সেন্টেন্সটা লিখবে, ইফ আ লিটল পেবল ক্যান টেল ইউ সো মাচ, হাউ মাচ মোর কুড উই লার্ন ফ্রম অল দ্য রকস অ্যান্ড মাউন্টেন্স অ্যান্ড দ্য মেনি আদার থিংস উই সি অ্যারাউন্ড আস। একটা ছোট্ট নুড়ি যদি তোমাকে এত কথা বলে দিতে পারে তাহলে আমরা কত কিছু শিখতে পারি সমস্ত পাথর এবং পর্বত থেকে, এবং আরও অনেক কিছু জিনিস যেটা আমাদের আশপাশে ছড়িয়ে আছে তার থেকে।
অ্যাক্টিভিটি 6 ইনস্ট্রাকশন রয়েছে কমপ্লিট দ্য ফলোইং সেন্টেন্সেস উইথ ইনফরমেশন ফ্রম দ্য টেক্সট থেকে তথ্য নিয়ে এই শূন্যস্থানগুলো আমাদের পূরণ করতে হবে। নো বুক কুড হ্যাভ বিন রিটেন ইন ওল্ড টাইমস বিকজ দেন মেন ডিড নট এক্সিস্ট। সে সমস্ত পুরনো দিনে কোনো বই লেখা হয়নি, তার কারণ তখন মানুষ ছিল না। টেক্সটটাতে আমি পুরো গল্পটা খুব ভালোভাবে বুঝিয়ে দিয়েছি, তো এখন শুধুমাত্র বেঙ্গলি মিনিংটা বলে দিচ্ছি। বি নাম্বার, টু বি এবল টু রিড এনি ল্যাঙ্গুয়েজ ওয়ান হ্যাজ টু লার্ন ইটস অ্যালফাবেট। কোনো ল্যাঙ্গুয়েজ জানতে হলে তার আগে মানে কেউ যদি কোনো ল্যাঙ্গুয়েজ কোনো ভাষা সম্বন্ধে জানতে চায় তাহলে তার আগে তার অ্যালফাবেট বা বর্ণমালা সম্বন্ধে জানতে হবে। নাম্বার সি, আ স্মল পেবল ওয়াজ ডেফিনেটলি আ পার্ট অফ আ বিগ রক। একটা ছোট্ট পাথর, ছোট্ট নুড়ি পাথর নিশ্চিতভাবে কোনো একটা বড় পাথরের অংশ ছিল। নাম্বার ডি, অন দ্য বিচেস অ্যাট দ্য সি সাইড লিটল চিলড্রেন ক্যান প্লে অ্যান্ড মেক ক্যাসেলস আউট অফ দ্য স্যান্ডস। সমুদ্রের ধারে, সমুদ্রের তীরে বা সমুদ্র তটে ছোটো ছোটো ছেলেমেয়েরা খেলতে পারে এবং বালি দিয়ে দুর্গ তৈরি করতে পারে। অ্যাক্টিভিটি 7 ইনস্ট্রাকশন রয়েছে ফিল ইন দ্য ফলোইং চার্ট উইথ ইনফরমেশন ফ্রম দ্য টেক্সট থেকে ইনফরমেশন নিয়ে আবারও এই চার্টটা পূরণ করতে হচ্ছে। তো এদিকে আছে স্টেটমেন্ট বা বিবৃতি, আর রিজন মানে কারণ। একটা স্টেটমেন্ট দিয়ে দিয়েছে বা বিবৃতি দিয়ে দিয়েছে, সেই বিবৃতিটার রিজন বা কারণ কী ছিল সেটা লিখতে হবে। নাম্বার এতে আছে ফেয়ারি টেলস নিড নট বি ট্রু। রূপকথার গল্প সত্যি নাও হতে পারে। এর কারণটা কি হতে পারে? দোজ আর বেসড অন ইমাজিনেশন। তার কারণ হতে পারে যে এগুলি কল্পনার উপরে বেশ করে বা ভিত্তি করে তৈরি হয়। নাম্বার 2, আ পিস অফ রক লুকস ডিফারেন্ট ফ্রম আ পেবল। একটা পাথরের টুকরো, আ পিস অফ রক মানে একটা বড় পাথরের টুকরো, লুকস ডিফারেন্ট ফ্রম আ পেবল একটা নুড়ির থেকে দেখতে আলাদা রকম হয়। তার কারণ কি? এ রক ইজ ফুল অফ কর্নার্স অর রাফ এজেস whereas a pebble is round and smooth, smooth and shiny। কারণ বড় পাথর যেগুলো আছে, সেই বড় পাথরে যখন একটা টুকরো ভেঙে যায় বা টুকরো দেখা হয় তখন সেটায় অনেক কোনা থাকে আর অমসৃণ ধার যুক্ত হয়, কিনারে যুক্ত হয়। অন্যদিকে নুড়ি হলো একবারে গোল, মসৃণ আর চকচকে। নাম্বার 3, a bit of rock from some mountain side reaches a little valley। কোনো পাহাড়ের বা পর্বতের ধার থেকে এক টুকরো পাথর ছোট্ট উপত্যকায় এসে পৌঁছায়। কীভাবে এসে পৌঁছে বা এসে পৌঁছানোর কারণ কি? রেন ওয়াশেস ইট ডাউন দেয়ার। বৃষ্টি এটাকে ধুয়ে বা বয়ে নিয়ে চলে আসে উপত্যকায়, মানে সেখানে বৃষ্টি এটাকে বয়ে সেখানে নিয়ে চলে আসে। অল পেবলস ডু নট বিকাম স্যান্ড। সমস্ত নুড়ি পাথরই বালিতে পরিণত হয় না। তো নুড়ি পাথর কীভাবে বালিতে পরিণত হয় সেটা গল্পে যখন পড়ানোর সময় বুঝিয়ে দিয়েছিলাম। দ্য রিভার লিভস বিহাইন্ড সাম পেবলস নট ক্যারিং দেম অন। নদী তার গতিপথে অনেক নুড়ি পাথরকে পিছনে ফেলে চলে যায়, নট ক্যারিং দেম অন, তাদেরকে বয়ে নিয়ে যায় না। অ্যাক্টিভিটি 8, এখানে ইনস্ট্রাকশন রয়েছে আনসার দ্য ফলোইং কোয়েশ্চেন্স। নিচের প্রশ্নগুলো উত্তর দাও। নাম্বার এতে আছে হুইচ আর দ্য থিংস অ্যারাউন্ড আস দ্যাট টেল আস অ্যাবাউট দ্য আর্থস আর্লি টেল। আমাদের আশেপাশে থাকা কোন জিনিসগুলি পৃথিবীর পুরনো দিনের গল্প আমাদের বলে? রক্স, মাউন্টেন্স, সিজ, স্টার্স, রিভার্স, ডেজার্টস অ্যান্ড ফসিলস অফ ওল্ড অ্যানিমালস দ্যাট টেল আস অ্যাবাউট দ্য আর্থস আর্লি টেল। রক্স মানে হচ্ছে বড় বড় পাথর, মাউন্টেন্স পর্বত, সিজ সমুদ্র, স্টার্স মানে নক্ষত্র বা তারা, রিভার্স মানে নদী, ডেজার্টস মানে মরুভূমি, অ্যান্ড ফসিলস অফ ওল্ড অ্যানিমালস পুরনো বা প্রাচীন প্রাণীর জীবাশ্ম। এগুলি আমাদের দ্যাট টেল আস, যেগুলি আমাদের বলে অ্যাবাউট দ্য আর্থস আর্লি টেল, পৃথিবীর পুরনো দিনের গল্প। নাম্বার বি, why does a pebble have a smooth surface? নুড়ির উপরিতলটা মসৃণ হয় কেন? The pebble becomes smooth because it rolls at the bottom of the river and its edges are worn away and its rough surface becomes smooth and shiny. The pebble becomes smooth, নুড়ি পাথর স্মুথ হয়ে যায়, মসৃণ হয়ে যায়, বিকজ কারণ ইট রোলস অ্যাট দ্য বটম অফ দ্য রিভার, এটি নদীর তল দিয়ে গড়াতে থাকে,
অ্যান্ড ইটস এজেস আর ওর্ন অ্যাওয়ে, আর এর ধারগুলি কিনারাগুলি ওর্ন অ্যাওয়ে ক্ষয়ে যায়। অ্যান্ড ইটস রাফ সারফেস, আর এর যে অমসৃণ উপরিতলটা থাকে বিকামস এ স্মুথ অ্যান্ড শাইনি, কি হয়ে যায় এটা, এটা হয়ে যায় স্মুথ মানে মসৃণ আর শাইনি চকচকে। নাম্বার সি, হাউ ডাজ আ পেবল বিকাম গ্রেনস অফ স্যান্ড, কীভাবে একটা পেবল একটা নুড়ি একটা মানে নুড়ি কীভাবে একটা নুড়ি বালির দানায় পরিণত হয়। দেখবে হোয়েন আ পেবল ইজ ক্যারিড অ্যাওয়ে বাই সাম রিভার, যখন কোনো নুড়িকে কোনো নদী বয়ে নিয়ে আসে, ইট বিকামস স্মলার অ্যান্ড স্মলার, এটা ছোট হতে থাকে, ছোট থেকে ছোট হতে থাকে, টিল অ্যাট লাস্ট ইট ইজ রিডিউস টু আ গ্রেন অফ স্যান্ড, যতক্ষণ না এটা মানে শেষ পর্যন্ত এটা বালির দানায় পরিণত হচ্ছে। নাম্বার ডি, হোয়াট ডাজ দ্য অথর মিন বাই দ্য গ্রেট বুক অফ নেচার, প্রকৃতির মহান বই, দ্য গ্রেট বুক অফ নেচার, এটা মানে হচ্ছে প্রকৃতির মহান বই। প্রকৃতির মহান বই বলতে লেখক কি বোঝাতে চেয়েছেন? এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে বলে রাখি, বলেছিলাম যে আজকে অ্যাক্টিভিটি 8 পর্যন্ত সলভ করবো, তো এটাই অ্যাক্টিভিটি 8-এর লাস্ট কোয়েশ্চেন। তো এখানে এই কোয়েশ্চেনের আনসারটা দেওয়ার পরে ভিডিওটা শেষ হবে। যদি ভিডিওটা ভালো লেগেছে প্লিজ লাইক করো, কমেন্টস করে জানিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করে দিও, যাতে নেক্সট পার্টটা আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে চলে যায়। The Great Book of Nature refers to various natural objects like rocks, mountains, seas, stars, rivers, deserts, animal fossils, etc. that contain the sign of the world before the arrival of human beings. The Great Book of Nature, প্রকৃতির মহান বই, refers to various natural objects, এটা বলা হয়েছে বিভিন্ন রকমের প্রাকৃতিক জিনিসকে, লাইক যেমন সেই জিনিসগুলোর নাম বলা হয়েছে, রক্স মানে বড় বড় পাথর, মাউন্টেন মানে পর্বত, সিস মানে সমুদ্র, স্টার্স মানে নক্ষত্র, রিভার্স নদী, ডেজার্ট মরুভূমি, অ্যানিমাল ফসিলস মানে হচ্ছে প্রাণীদের জীবাশ্ম এটসেট্রা ইত্যাদি। দ্যাট কন্টেন দ্য সাইন অফ দ্য ওয়ার্ল্ড, যেটা এই পৃথিবীর চিহ্নকে যেটাতে পৃথিবীর চিহ্ন পাওয়া যায় বিফোর দ্য অ্যারাইভাল অফ হিউম্যান বিংস, মানুষ আসার আগে। মানে দ্য গ্রেট বুক অফ নেচার বলতে লেখক প্রাকৃতিক সেই সমস্ত বস্তু বা জিনিসকে বুঝিয়েছেন, সেখানে এগুলো নামও দেওয়া হয়েছে, যেমন পাথর, পর্বত, সমুদ্র, তারা, নদী, তারপর মানে জীবাশ্ম বা মরুভূমি, এইসব জিনিসগুলো নাম দেওয়া আছে। এই জিনিসগুলো মানুষ আসার আগে পৃথিবীর যে ছিল সেই পৃথিবীর বিভিন্ন রকমের চিহ্ন বয়ে বেড়াচ্ছে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ হচ্ছে, সঙ্গে থেকো, খুব তাড়াতাড়ি আমি নেক্সট ভিডিওটা দিয়ে দিচ্ছি।